সকালবেলা রেডি হওয়া স্কুলের জন্য দুজনকে ঘুম থেকে ওঠানোর রেডি করা, ঘুম থেকে ওঠানো সে আরেক ফাইটিং। রিয়েলি টাফ। উঠতে চায় না, উঠলে খেতে চায় না, খেলে রেডি হতে চায় না, অনেক অনেক ব্যাপার। ওকে, গো গো, লেটস গো। সকালের ডিউটি দুজনকে নিয়ে স্কুলে যাওয়া, রেডি করা। আজকে বড় স্নোফল হয়েছিল, স্নোফলে আজকে স্কুলে যাওয়া নট ইজি জব। Be careful, right? স্নোগুলো বাড়ির সামনে যদি পড়তেছে, এগুলো যদি পরিষ্কার না করা হয় তাহলে সিটি থেকে ইন্সপেকশন এসে যদি দেখে যে স্নো নিজের বাসার সামনে স্নো পরিষ্কার করা হয়নি, তাহলে তাদেরকে পানিশমেন্ট দেওয়ার সিস্টেম আছে। নিজের বাসা নিজের সামনে ক্লিন করতে হবে। দুজনকে নিয়ে স্কুলে যাচ্ছে, সারা রাত স্নো করছে। সাধারণত বাসে যাই না, কারণ খুব কম ডিস্টেন্স এখানে। যেহেতু আজকে প্রচুর স্নো, রাস্তায় হেঁটে যাওয়া মুশকিল, তাই একটু বাস স্টেশনে দাঁড়ালাম। যদি বাস পাই তাহলে আমার ছেলেটাকে বাসে উঠিয়ে দিব, আর মেয়েটাকে খুব কাছে হেঁটে নিয়ে যাওয়া যাবে। তাহলে বাসের জন্য ওয়েট করছি। আমেরিকার বাস স্টেশন, শুধু গ্লাস দিয়ে মোড়ানো। এই যে বাস স্টেশন, বাস একটা আসতেছে। বাচ্চাটাকে উঠিয়ে দিয়ে আমি এখন আমার মেয়েকে নিয়ে ওর স্কুলে যাচ্ছি। ওর স্কুলটা একদম কাছে, ওই দেখা যাচ্ছে। স্নোর মধ্যে হাঁটা আসলে অনেক রিস্কি, যে কোনো সময় পা পিছলে যেতে পারে। একটা জায়গা দেখে মনে হয় এখানে পানি আছে, বাট এটা পানি না, এটা বরফ, স্বচ্ছ পানি। পাড়া দেওয়ার সাথে সাথে আমরা পা স্লিপ করার সম্ভাবনা খুব বেশি, এই জন্য খুব কশাসলি হাঁটতে হয়। আমরা রোড ক্রস করি, জাস্ট স্কুল দেখা যাচ্ছে। স্কুলটা ভেরি ক্লোজ টু মাই হোম। স্কুলের একদম কাছাকাছি চলে যাচ্ছি ক্রস করে। বাচ্চারা সবাই এদিকে আসছে। নাও 8-10 AM। সবাই গাড়ি নিয়ে কেউ আসছে, কেউ হেঁটে যাচ্ছে। যেহেতু আমি একদম কাছে আছি, আমি হেঁটেই যাচ্ছি। বাচ্চাদের স্কুল গেট এটা, স্কুলে বাচ্চারা ঢুকছে। গুড মর্নিং। আমার বাসার সামনের অবস্থা। গাড়ি বের করা যাবে না, গাড়ি বের করা আজকে টু মাচ রিস্ক। বাসার সামনে বরফ পরিষ্কার করতেছে।